তুমি কি করছ এখানে? আমি তো আমার ঠিকানা মতোই আছি। না, এটা তোমার ঠিকানা না, এটা আমার মেয়ে আর তার স্বামীর ঠিকানা। কোথায় ওরা? আমি ওদেরকে রাস্তায় নামিয়ে দিয়েছি আপনার কারণে। কি করেছো তুমি ওদের সাথে? নো নো নো, এটা ভাববেন না যে আমি বেত্তমে যেসব ভুলে গেছি। আমার জুতোয় নিজের চেহারাটা দেখুন আর স্মরণ করুন সেদিনের কথা, যেদিন আমার সত্যিকারের ভালোবাসাকে আপনি অস্বীকার করেছেন শুধু এই কারণে যে সেদিন আমার পায়ে জুতো ছিল না, ছিল সাধারণ একটা চপ্পল। আমার গায়ে দামি পোশাক ছিল না, ছিল গরিব পোশাক। আমার পকেটে টাকা ছিল না, এই জন্য চলে যান। এই জুতো দিয়ে আপনাকে চাপকাবার আগে এই বাড়ি থেকে আপনি বেরিয়ে যান। আউট, আই সে গেট আউট। আজ আমি পুরো বিশ্বাসের সাথে বলতে পারি আমার সেদিনকার সিদ্ধান্ত ছিল সঠিক। আমি আমার মেয়ের যোগ্য বলে যাকে পছন্দ করেছি ঠিক করেছি। সন্তানের কাছে মা বাবার অস্তিত্ব ফ্রেস্তার মতো হয়, আর ওই আসনে বসে ওরা যা সিদ্ধান্ত নেয় সঠিক নেয়। আর একটা কথা, তুই সেদিনও বেয়াদব ছিলি, আজও তেমনি বেয়াদবি আছিস। আমার মেয়ে সেদিনও তোর হয়নি, কোনোদিন হবেও না। হব শ্বশুর মশাই, আপনিও মনে রাখবেন যতই কথা আপনি বলুন না কেন, সাগরিকাকে আমি চিনে আনবই। ওকে জয় করে আমি আপনাকে শ্বশুর বানাবই, আজ নয়তো কাল। কিছু ঘটে গেল আর তুই একটি বারো আমাকে কিছুই জানালি না। আমি তোমাকে পেরেশান করতে চাইনি পাপা। সাগরিকা, তুই ভালো করেই জানিস তুই আমার একমাত্র মেয়ে, আমার যা কিছু আছে সব তো তোর আর আকাশের জন্য। আমি নতুন করে আকাশের জন্য ব্যবসা প্রতিষ্ঠান খুলে দেব। না পাপা, ও কথা তুমি বলো না, আকাশ হলে কষ্ট পাবে। আকাশ কি রাজু সম্পর্কে সবকিছু জানে? না পাপা, ও রাজু সম্পর্কে কিছু জানে না, আর আমিও চাইনি ও রাজু সম্পর্কে কিছু জানুক। আমি জানি না ও সব কথা শুনলে ওর কি অবস্থা হবে। তুমি যাও পাপা, আকাশ আসার আগেই তুমি চলে যাও। আকাশ যদি জানে তুমি আমাকে এই অবস্থায় দেখেছো, ও খুব খারাপ লাগবে বাবা। তুমি চলে যাও বাবা, প্লিজ। বেশ মা, তুই যখন এটাই চাচ্ছিস তোদের মধ্যে আমি আর কোনোদিন আসবো না। তবে মনে রাখিস আমার দোয়া সব সময় তোদের সঙ্গে আছে, আর মা বাবার দোয়া কখনোই বিফলে যায় না। এখন সময় খারাপ হয়েছে, আবার ভালো হয়ে যাবে মা, সব ঠিক হয়ে যাবে, ঠিক হয়ে যাবে। তুমি এসে গেছ, যাও ফ্রেশ হয়ে নাও, আমি তোমার খাবার দিচ্ছি। দাঁড়াও, আমাদের মধ্যকার বিশ্বাসের এই বন্ধনের মাঝে তুমি এমন একটি চরম সত্যকে লুকিয়ে রেখেছ। সাগরিকা, তুমি কোনো দিন বলনি যে আমাদের বন্ধন তোমার ইচ্ছার বিরুদ্ধে দেওয়া হয়েছে। তুমি কোনো দিন জানতে দাওনি যে তোমার বিয়ে তোমার মতের বিরুদ্ধে দেওয়া হয়েছে। আর আমি পাগল, সব সময় ভেবে এসেছি হয়তো হয়তো তুমি মা বাবার কাছ থেকে দূরে চলে এসেছ, তাই এমন উদাস থেকেছ। এক মুহূর্তের জন্য ভাবিনি যে এর বাইরে অন্য কোনো কারণ থাকতে পারে। এক মুহূর্তের জন্য ভাবিনি তুমি অন্য কাউকে ভালোবেসে থাকতে পারো। না আকাশ, আজ আমি জানি না তুমি ছাড়া আর কাউকে আমি ভালোবাসতাম কিনা। আজ আমি জানি না আমার কোনো অতীত ছিল কিনা। আজ আমি শুধু এটুকু জানি আমি তোমাকে ভালোবাসি, শুধু তোমাকে। যেদিন চলে গেছে সে ছিল আমার হারিয়ে যাওয়া অতীত। বিশ্বাস করো, বিশ্বাস করো, আগের সব কথা আমি গোপন করেছি শুধু এ কারণে যে আমার ভয় ছিল,
হয়তো তুমি আমাকে ভুল বুঝবে। দয়া করে আমাকে তুমি বিশ্বাস করো আকাশ, দয়া করে আমাকে তুমি বিশ্বাস করো, আমাকে বিশ্বাস করো আকাশ, আমাকে বিশ্বাস করো। সাগরিকা, সাগরিকা, সাগরিকা।